এসেছি আমরা পলাশ বনে, দেওঘর যাওয়ার পথে। দেওঘর থেকে তপোবন যাওয়ার রাস্তায় পড়ছে প্রচুর পলাশ ফুল, চারদিক লালে লাল। এরকম একটা জায়গা দেখে না নেমে পারলাম না। অপূর্ব অপূর্ব অসাধারণ পলাশের জঙ্গল, লাল লাল আর লাল। এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, এখানের মানুষজন পলাশ ছিঁড়ে তার মালা বানিয়ে মাথায়, হাতে, গলায় পরে না। পলাশ শুধুমাত্র থাকে গাছের মধ্যে, তার নিজের আনন্দে ফুটে। অপূর্ব সুন্দর চারদিক। এই জায়গাটা নামতে পারলাম বলে দেখতে পারলাম এত সুন্দর। এছাড়াও সারা রাস্তাটাই বলতে গেলে দুধারে এই লাল পলাশের পদাবলী দেখতে দেখতে যাচ্ছি। ওই দূরেও দেখা যাচ্ছে পলাশ বন। সত্যিই মনটাকে রাঙিয়ে দিয়েছে।